আপনারা যারা ফানি কন্টেন্ট নিয়ে কাজ করেন, অনেক সময় ফানি সাউন্ড ইফেক্টের প্রয়োজন হয়, কিন্তু সেই সাউন্ড ইফেক্ট অনেকেই খুঁজে পান না। আমি আপনাদেরকে এমন একটা ওয়েবসাইট দেখাই দেব, যে ওয়েবসাইট থেকে হাজার হাজার সাউন্ড ইফেক্ট কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। আচ্ছা, কিভাবে করবেন সেই প্রসেসিংটা দেখিয়ে দেব। তো চলেন মোবাইলের স্ক্রিনে চলে যাওয়া যায়। অলরাইট, তো সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। ওপেন করার পর উপরে সার্চ বার পাবেন, এখানে লিখতে হবে মাই স্ট্যান্ডস, STANDS, মাই স্ট্যান্ডস লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে জাস্ট এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে হাজার হাজার কিন্তু আপনার ফানি সাউন্ড ইফেক্ট আছে। আপনারা জাস্ট এখান থেকে যে সাউন্ড ইফেক্টটি পছন্দ হয় সেই সাউন্ড ইফেক্টটি আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে একটা শোনাই। मैं परी हूँ भाई। एक बार धोखा खा चुका हूँ। জাস্ট আপনার এখান থেকে যে সাউন্ড ইফেক্টটি পছন্দ হবে জাস্ট ওই সাউন্ড ইফেক্টটি এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। তো কিভাবে করবেন সেই প্রসেসিংটা দেখাই। ধরেন যে আপনার এই সাউন্ড ইফেক্টটা আপনারা ডাউনলোড করবেন, জাস্ট এটার নিচে যে লেখাটা আছে লেখার উপরে ট্যাপ দিবেন। তারপর নিচের দিকে দেখবেন MP3 ডাউনলোড, জাস্ট এখানে ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে।